আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সবচেয়ে সহজ একটি মিষ্টি রেসিপি। আজকে আমি আপনাদের সঙ্গে তৈরি করব ছানার কাঁচাগোল্লা। এই সহজ মিষ্টি রেসিপিটা আপনারাও ভিডিওটি দেখে ফলো করে বাড়িতে মাত্র 5 মিনিটে তৈরি করতে পারবেন। আর এটা খেতেও ভীষণ মজার। আজকে আমি এখানে ছানার কাঁচাগোল্লা তৈরি করার জন্য 1 লিটার পরিমাণ দুধের সঙ্গে ভিনেগার মিশিয়ে আমি ছানা কেটে নিয়েছি এবং ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এবারে ছানাটাকে 2 ভাগে ভাগ করে নিয়ে কিছু ছানা আমি একটু হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে। এটাকে একটুখানি ভালো করে এভাবে মেখে নেওয়ার পরে এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনিটা দিয়ে এটা ভালো করে হাত দিয়ে এভাবে করে মধে নিতে হবে। এটা একটু সময় নিয়ে আস্তে আস্তে করে এটা করতে হবে, কারণ এটা যদি ভালো না হয় করা বা এমন একটা টাইট ডো তৈরি করা না যায় তাহলে মিষ্টিটা ভালো হবে না, এটা এড়ে যাবে। যখন আমরা এটা গোল করতে যাব তখন এটা গোল হবে না। এই জন্য ভালো করে একটু সময় নিয়ে ছানাটাকে মেখে নিতে হবে। আপনারা ভিডিওতে যেমন দেখছেন ঠিক এমন পর্যায়ে এটাকে সেই পর্যন্ত মেখে নিতে হবে। আমার এটা তৈরি হয়ে গেছে, এবারে এটা তুলে নিব। আর বাকি যে অর্ধেক ছানাটা আমি রেখেছিলাম সেটা এখানে নিয়ে এটাও আমি হাত দিয়ে হালকা একটু এভাবে মধে নিতে হবে। এটা বেশি করা যাবে না, এটা জাস্ট হালকা একটু করলেই হবে। এবারে আমি আগে যে ছানাটা মেখে নিলাম সেটা একটি প্যানের মধ্যে দিয়ে দিব। দিয়ে এভাবে একটু হালকা করে নাড়তে হবে। এভাবে এরপরে এর মধ্যে আমি কনডেন্স মিল্কটা দিয়ে দিব। এখানে কনডেন্স মিল্ক দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কাঁচাগোল্লাটা খেতে বেশি মিষ্টি লাগে আর এর টেস্টটাও অনেক বেশি বেড়ে যায়। আপনাদের কাছে যদি এই কনডেন্স মিল্ক না থাকে তাহলে আপনারা চিনি দিয়েও করে নিতে পারবেন, তবে কনডেন্স মিল্কটা দেওয়ারই চেষ্টা করবেন। এবারে কনডেন্স মিল্কটা দিয়ে এটাকে এভাবে অনবরত নাড়তে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা লোতেই রাখতে হবে। এটা বেশি জোরে করতে যাবেন না, বেশি আছে তাহলে এটা পুড়ে যাবে বা তলানিতে লেগে যেতে পারে। এটা নাড়তে নাড়তে এক পর্যায়ে এমন আঠালো হয়ে আসবে আর এটা অনেকটা টেনে আসবে। সেই পর্যায়ে আসলে এটাকে নামিয়ে নিতে হবে। আমার এটা হয়ে গেছে, এবারে আমি এটা প্যান থেকে নামিয়ে নিব। এবারে আমি আগে যেই ছানাটা আমি রেখে দিয়েছিলাম সেটার সঙ্গে কনডেন্স মিল্ক মেশানো এটাকে ভালো করে দুইটা একসঙ্গে করে এভাবে হাত দিয়ে আবারও চেপে চেপে মেখে নিতে হবে। এটা ততক্ষণ পর্যন্ত মাখতে হবে যতক্ষণ পর্যন্ত একটা গোল বল আকৃতিতে করা যায়। এটা একটু আস্তে আস্তে করতে হবে, না হলে এটা ভেঙে যেতে পারে। এটাকে এবার এভাবে সবগুলোকে আমি এভাবে বল আকৃতির করে নিব আর একটু গুঁড়ো দুধের মধ্যে দিয়ে কোট করে নিব। এভাবে করে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিব। এটাকে এভাবে করে সবগুলো তৈরি করে নিতে হবে। এটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে। আপনারাও রেসিপিটি ফলো করে বাসায় এভাবে খুব সহজেই চটজলদি ছানা দিয়ে কাঁচাগোল্লা তৈরি করে নিতে পারবেন। আশা করছি
ভিডিওটি সকলের ভালো লাগবে এবং রেসিপিটি বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।